স্ক্রিনে যে অঙ্কটি দেখছো এই অঙ্কটা কিন্তু দুটো পদ্ধতি হয়, একটা এক্স ধরে হয়, একটা এক্স ছাড়া হয়। আমি দুটো পদ্ধতি করছি কারণ অঙ্ক সম্পর্কে তোমার জ্ঞানের গভীরতা বাড়বে। তাহলে এক্ষেত্রে বলছে দুটি সংখ্যার যোগফল 25। তাহলে সংখ্যা দুটো কি জানি না মানে কি, একটা এক্স আর একটা ওয়াই, তাহলে এই দুটো যোগ করলে তো 25 হবে, এটা বলেছে। আবার বড়টা থেকে ছোটোটা বাদ দিলে 13 বলেছে, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান 13 বলতে পারি। তাহলে এটা যদি যোগ করা হয়, দেখো এক্ষেত্রে 2x সমান এটা কেটে যাচ্ছে, অর্থাৎ দাঁড়াচ্ছে কত, নিশ্চয়ই 38 দাঁড়াচ্ছে। তাহলে 2x মানে যদি 38 হয়, তাহলে x মানে কি, 2 একে 2, 19 দুগুণে 38, অর্থাৎ x এর মান কত পেলাম, 19। তাহলে x মানে যদি 19 হয়, নিশ্চয়ই এই সমীকরণে x মানে x প্লাস ওয়াই মানে 25। আবার একটু লিখি, x প্লাস ওয়াই সমান আমরা কত পেয়েছি, 25 দেওয়া ছিল, পেয়েছি না দেওয়া ছিল, x এর মান কত পেয়েছি, 19। তার মানে কি 19 প্লাস ওয়াই সমান কত, 25। তাহলে এই যে ওয়াইয়ের সাথে 19-এর যোগ আছে, ওদিকে গেলে কী হবে, নিশ্চয়ই ওয়াই সমান এই 25 থেকে আমরা 19 বাদ দেবো, তাহলে ওয়াই সমান এক্ষেত্রে পাবো 6। তাহলে একটা পেলাম 19 আর একটা পেলাম 6, উত্তর চাইছে সংখ্যা দুটির গুণফল, অর্থাৎ 19 গুণ 6, এক্ষেত্রে 114 হবে। তাহলে এইভাবে এক্স ওয়াই ধরে করতে পারি, তাই তো। কিন্তু এক্স ওয়াই ছাড়াও হয়, কিভাবে সেটা বলেছে, দুটি সংখ্যার যোগফল 25 এবং বিয়োগফল 13। তাহলে বড় সংখ্যা বের করার নিয়ম, আমরা 25 যোগ 13 তাকে 2 দিয়ে ভাগ করব। 25 আর 13 যদি যোগ করি, দেখো পাচ্ছি 38, তাকে 2 দিয়ে ভাগ, তারপর 19। বড়টা পেলাম 19, এবং ছোটোটা যদি বের করতে হয় তাহলে কী করব, ওই সংখ্যা দুটো অর্থাৎ 25 বিয়োগ 13 তাকে 2 দিয়ে ভাগ, এক্ষেত্রে বিয়োগ করে পাবো দেখো 12, তার থেকে 2 দিয়ে ভাগ, অর্থাৎ 6। তাহলে বড়টা পেলাম 19, ছোটোটা পেলাম 6। তাহলে উত্তর চাইছে সংখ্যা দুটোর গুণফল, তাহলে সংখ্যা দুটো গুণ, অর্থাৎ 16 নয় 19 আর কত 6, এটা যদি গুণ করে 114 হবে। তাহলে সংখ্যা পাওয়ার পর যদি যোগফল বলে, বিয়োগফল বলে, গুণফল বলে, ভাগফল বলে, যাই বলুক আমরা আশা করি পেয়ে যাব। তো এই ধরনের আরও ভালো ভালো ভিডিও বা এই নিয়মের উপর তিনটে অঙ্ক হয় এরকম ভিডিও আছে, বা তোমার যদি দেখতে হয় অবশ্যই বলবো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তুমি ওখানে গিয়ে দেখতে পারো। তবে এই ধরনের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর তুমি যদি নতুন হয়ে থাকো, রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। স্ক্রিনে যে অঙ্কটিতে আমি দেখছো, এই অঙ্ক কিন্তু পরীক্ষাতে ভীষণ আসে এবং খুবই সহজ অঙ্ক। এই ধরনের অঙ্ক কিন্তু আমরা ভীষণভাবে মিস করি, বা একবার শেখার পরেও বারবার ভুলে যাই। অঙ্কটা কি, দেখো একটা ঘড়ি, আমি ঘড়িটা এইভাবে যদি হয়, এই ক্ষেত্রে একটা দোলকনা আছে, এই দোলকটা এদিকে আসছে ধাক্কা লাগছে, আবার এদিকে যাচ্ছে ধাক্কা লাগছে। আমরা ছোটোবেলায় এটা ভাবতাম যে এই দোলকটা এদিকে আসলো, টং করে উঠলো, একবার বাজলো, আবার এই দোলকটা ওদিকে গেল, এই ক্ষেত্রে বুঝি দেওয়াল আছে বা এখানে ধাক্কা লাগছে, কিন্তু তা নয়। আমরা এখন বড় হয়েছি, বুঝেছি ওটা রিংটোন লাগানো আছে। যাই হোক, তাহলে 4টের ঘন্টা যখন বাজছে, নিশ্চয়ই 4 বার বাজবে। তাহলে 4 বার বাজতে দেখো, খেয়াল করে দেখো, এইখান থেকে যদি আসে এই দোলকটা এখান থেকে এই বাজলো, আবার চলে যাচ্ছে এইভাবে। তাহলে 4 বার বাজতে যখন প্রথমবার বাজবে, অর্থাৎ এই ক্ষেত্রে যখন এই দোলকটা যখন এই জায়গায় স্পর্শ করবে, তখন থেকে কিন্তু কাউন্ট হবে। তাহলে কাউন্ট হলো 1 হয়ে গেল, এদিকে গেল 2 হলো, এদিকে গেল 3 হলো, এদিকে গেল 4 হলো। তার মানে খেয়াল করে দেখো, একবার গেল আর একবার গেল, অর্থাৎ 3 বার যাওয়া আসা করলো। তাহলে 3 বার যাওয়া আসা করার জন্য কটা ঘন্টা বাজলো, 4টে ঘন্টা, বা টং করে 4 বার বাজলো। তার মানে ওই 4 বার যাওয়া আসা করতে সময় লেগেছে কত, এখান থেকে কাউন্ট হয়েছে 1 সেকেন্ড, আবার ফিরে এসছে আর 1 সেকেন্ড, এখানে গেছে আর 1 সেকেন্ড, অর্থাৎ 4টে ঘন্টা বাজতে 3 সেকেন্ড যাওয়া আসা করেছে। ঠিক একইভাবে যেহেতু প্রশ্ন দিয়েছে 8 ঘন্টা, তাহলে 8টার ঘন্টা বাজতে যাওয়া আসা করবেন কবার, নিশ্চয়ই 7 বার। অর্থাৎ যত ঘন্টা হবে, 12টা ঘন্টা বাজতে 11 বার, 10টার ঘন্টা বাজতে 9 বার যাওয়া আসা করবে। তাহলে নিশ্চয়ই যেহেতু উত্তর চাইছে 8টা বাজতে কবার যাওয়া আসা করবে, কত সময় লাগবে, নিশ্চয়ই 8-এর থেকে 1 বিয়োগ করে আমরা 7 বার যাওয়া আসা পেয়েছি, আর 4 বার বাজার জন্য 1 বিয়োগ করে পাচ্ছি 3 বার, অর্থাৎ 3 বার যাওয়া আসা করতে সময় লাগছে কত, 3 বার যাওয়া আসা করতে সময় লাগছে আমাদের 4 সেকেন্ড, বা ঘড়িটির সময় লাগছে 4 সেকেন্ড। একবারে নিশ্চয়ই কম লাগবে, তাহলে এর নিচে চলে আসবে 3, আর এই যে 7 বারে নিশ্চয়ই বেশি লাগবে, অর্থাৎ 4 × 7 = 28/3 সেকেন্ড। অর্থাৎ এটাকে যদি পূর্ণ সংখ্যা করা হয়, 9 × 1/3 সেকেন্ড সময় লাগবে 8টার ঘন্টা বাজতে। তো এই ধরনের অঙ্ক যাতে মিস না হয়, তার জন্য একটুখানি দেখে রাখো। দেখো স্ক্রিনে যে অঙ্কটা আছে, বলছে 6 পয়সা করে যদি ভিখারিকে দেয়, তাহলে আমাদের হাতে বা 7 পয়সা বেশি থাকে।
আবার যদি 8 পয়সা করে দেওয়া হয় তাহলে আরও 5 পয়সার দরকার হয়। তাহলে এই অঙ্ক কিন্তু x ধরে হয়, x ছাড়া হয়। কিভাবে? ভিখারির সংখ্যা ধরলাম x, তাহলে একজন যদি ভিখারির সংখ্যা x হয় এবং একজন যদি 6 পয়সা করে পায় তাহলে এরা পাবে কত? নিশ্চয়ই x গুণ 6। তাহলে এটা পেলো, এটা পাওয়ার পরে আমার কাছে কত আছে? এখনও 6 পয়সা আছে। তাহলে টোটাল আমাদের আছে এইটা, অর্থাৎ 6x প্লাস 7 পয়সা আছে। আবার ভাবা হলো যে 6 পয়সা কম দেওয়া হচ্ছে, না 8 পয়সা দেওয়া হোক। তারপরে এরপরে হলো কি 8 পয়সা করে, কজন? নিশ্চয়ই একজন। তাহলে সেই একজনকে যদি 8 পয়সা দেয় তাহলে এখন দেবে x গুণ 8 এক একজনকে 8 পয়সা দিচ্ছে ভিখারির সংখ্যা x, তাহলে মোট দিচ্ছে কত? 8x। কিন্তু তাতে কী হচ্ছে? 5 পয়সা কম পড়ছে। তার মানে এই জায়গাটা 5 পয়সা কম আছে। তাহলে যেহেতু 5 পয়সা কম আছে তাহলে সেই 5 বিয়োগ, তাহলে এটা যদি করি দেখো x 8x মাইনাস 5, তাহলে এই পয়সা আমাদের কাছে তো লিমিটেড পয়সা, অর্থাৎ আগেও যা ছিল পরেও তাই ছিল। তাহলে এই পয়সা আছে, আবার বলছে না এই পয়সা আছে, তাহলে এই পয়সা মানেই তো এই পয়সা। তাই যদি করা হয় দেখো এই 8x যদি এদিকে আসে অর্থাৎ 6x মাইনাস 8x ইকুয়াল টু মাইনাস 5 মাইনাস 7, কারণ এটা প্লাস আছে ওদিকে মাইনাস আছে, তাহলে মাইনাস 2x সমান মাইনাস 12, তাহলে মাইনাস মাইনাস কেটে আসে x ইকুয়াল টু পাচ্ছে 6। তাহলে x তো ধরলাম অঙ্কটা হলো বুঝলাম, কিন্তু x ছাড়া যদি করি, এটাকে যদি x ছাড়া করতাম কী করে করতাম? দেখো এই যে 6 পয়সা করে দিচ্ছিলাম, পরে 8 পয়সা করে দিচ্ছিলাম, এই দুটো করব বিয়োগ। এখন বিয়োগ যদি করি তুমি ভাবতে পারো যে 6 থেকে 8 আবার কী করে বিয়োগ হয়, অত সব চিন্তা করতে হবে না, সরাসরি বিয়োগ করে পাচ্ছি 2, অর্থাৎ বড়টা থেকে ছোটোটা বিয়োগ, এটাই ভাববে। আর এই দুটো করব কি? যোগ, অর্থাৎ 7 5 12, তাহলে 2 সমান কত? 12। আর ভিখারির সংখ্যাটা ধরছে কত? x, তাহলে x এই যে লিখলাম, অর্থাৎ 2x সমান কত ধরবো? এই সেই 12 পেলাম, অর্থাৎ x সমান কত দেখে? 6। তাহলে দেখো আগের মতো অত সব লিখতে হচ্ছে না, সরাসরি বিয়োগ করে পেয়ে যাচ্ছি x সমান 6, অর্থাৎ ভিখারির সংখ্যা 6। তো এই পদ্ধতি যদি ভালো লাগে বা এই টাইপের অঙ্ক যদি তোমার ভালো লাগে অবশ্যই বলবো লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। স্ক্রিনে যে অঙ্কটি তুমি দেখছো এটা ভোট সংক্রান্ত অঙ্ক। দেখো বলছে 41% ভোট পেয়ে পরাজিত হয়েছে, তাই তো? তাহলে 41% ভোট পেয়ে যদি পরাজিত হয়, এই পার্সেন্টেজ কথার অর্থ কী? নিশ্চয়ই 100টি ভোটের মধ্যে 41টি ভোট পেয়ে হেরে গেছে। তাহলে 100টি ভোটের মধ্যে যে হেরেছে সে 41টা পেয়েছে, তাহলে যে জিতেছে সেটা কটা পেয়েছে? নিশ্চয়ই 100 থেকে আমরা 41 বাদ দেবো, তাহলে এটা বাদ দিয়ে পাবো দেখো 59। তার মানে যে জিতেছে সে 59টা পেয়েছে, যে হেরেছে সে 41টা পেয়েছে। তাহলে কটা ভোটে হেরেছে? নিশ্চয়ই এই 59 থেকে আমরা 41 বাদ দেবো, বাদ দিয়ে পাবো দেখো 18টা ভোট। 18টা ভোটে হেরেছে। আবার বলছে না 2412 ভোটে হেরেছে। তার মানে এই 18 মানেই তো 2412, তাহলে 1 মানে নিশ্চয়ই কম হবে, কম মানে এখানে আসবে। আর যেহেতু আমাদের টোটাল ভোট ধরা ছিল 100, তাহলে এই 100টা কী হবে? এক্ষেত্রে গুণ হয়ে যাবে। এটাকে যদি 18 দিয়ে কাটা হয় এক্ষেত্রে পাবে 134, অর্থাৎ 134 গুণ 100, তার মানে এটা উত্তর হলো 13400, অর্থাৎ টোটাল ভোট ছিল 113,400টি। তো এই ভোট সংক্রান্ত একটা ভিডিও করা আছে, যত প্রকার ভোট বা ভোট সংক্রান্ত সব সমস্যার সমাধান হবে শুধুমাত্র ওই ভিডিওটা দেখলে। নিচে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে। তুমি যদি চাকরি পেতে আগ্রহী হও তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখতে পারো। স্ক্রিনে যে অঙ্কটি দেখছো এই অঙ্কটা দিয়ে পরীক্ষাতে বলে এরকম করে অঙ্ক কত। তাহলে এই জাতীয় অঙ্ক কী করব? দেখো এই যে 23 আছে, এই 23কে আমরা 4 দিয়ে ভাগ করব, 4 5 20, থাকলো কত? 3। এই যে 3 পেলাম, তার মানে কি এই যে 2 3 2 এর পাওয়ারটা 23 না হয়ে এখন হয়ে গেল 3, অর্থাৎ অবশিষ্ট যা আছে তাই পাওয়ার। এবার যেহেতু এককের ঘর চাইছে তাহলে এর এককে কত আছে? 2 আছে, তারপরে 2 এর উপরে আসছে 3, অর্থাৎ 2 গুণ 2 গুণ 2, তাহলে 2 2 4, 4 2 8, তাহলে এর 8-এর নিশ্চয়ই এককের ঘর কত? 8। এবার এটা যদি বেশি বা কম হতো যাই হতো, ডান দিকে যেহেতু 8 আছে তাহলে উত্তর বলতে পারি এককের ঘরে 8 আছে। এই ধরনের অঙ্ক পরীক্ষাতে কিন্তু ভীষণ আসে। আমরা যারা একটু কম জানি তারা এই সব দেখে কিন্তু অনেক সময় ঘাবড়ে যায়, কী অঙ্ক এই তো কোনো দিন দেখিনি। এই ধরনের ভিডিও যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর তুমি যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।